আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ আনবক্স স্পিকার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে মিড রেঞ্জের একটি TWS ইয়ারবাডের রিভিউ নিয়ে এসেছি অ্যান্ড ইটস ব্লুডিও ইআই। ব্লুডিও আমাদেরকে এই প্রোডাক্টটি সেন্ড করেছিল বেশ আগে এবং আমি এটা 1.5 থেকে 2 মাস থেকে ইউজ করতেছি। বাট ডোন্ট ওয়ারি, আমার প্রত্যেকটি ভিডিওতে যেরকম আমি কমপ্লিটলি অনেস্ট অপিনিয়ন দিয়ে থাকি, এই ভিডিওতেও এর কোনো ব্যতিক্রম হবে না। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, মাইক্রোফোন কোয়ালিটি, লেটেন্সি টেস্ট, গেমিং টেস্ট সব কিছু চেক আউট করবো। আর এটা যদি আপনাদের পারচেস করতে হয় তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এইখান থেকে পারচেস করতে পারেন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। Okay, this is the packaging of Bluedio EI. প্যাকেজিংয়ে আমি খুব একটা স্যাটিসফাইড না। অ্যারাউন্ড $25-30 একটি TWS এর প্যাকেজিং আরও অনেক বেটার হতে পারত। নেভারদ্যালেস বক্স কন্টেন্ট হিসাবে আমরা প্রথমেই পাচ্ছি টাইপ সি চার্জিং কেবল অ্যান্ড ইটস এ ভেরি গুড কোয়ালিটি চার্জিং কেবল। দেন ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস, ইউজলেস ইউজার ম্যানুয়াল, আমাদের ব্লুডিও EI TWSগুলা অ্যান্ড চার্জিং কেস। চার্জিং কেসের ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে। উপরে ব্লুডিও লেখা, ব্যাক সাইডে টাইপ সি চার্জিং পোর্ট এবং সামনে অনেক সুন্দর একটি LED ইন্ডিকেটর দেওয়া রয়েছে, হুইচ লুকস ভেরি নাইস। চার্জিং কেসটি খুব সুন্দরভাবে হাতের মুঠো চলে আসে, ক্যারি করতে কোনো ধরনের কোনো হ্যাসেল করতে হবে না আপনাদেরকে। ডোরটাও ইজিলি ওয়ান হ্যান্ড দিয়ে আপনি ওপেন করতে পারবেন। ডোরটা একদমই ফ্লিমজি না, বাট মেকানিজমের কোয়ালিটিটা আরও বেটার হতে পারতো। আমার কাছে খুব একটা ডিউরেবল মনে হয়নি। ইয়ারবাডস নিয়ে বলতে গেলে ইয়ারবাডসের ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। ইট ফিলস প্রিমিয়াম। ইয়ারবাডস বা চার্জিং কেস দুইটারই প্রত্যেকটা এজেস এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল অনেক নাইসলি কাট আউট করা হয়েছে অ্যান্ড অনেক পারফেক্টলি ফিনিশ করা হয়েছে। ব্লুডিওর পেয়ারিং বা কানেক্টিভিটি অনেক পারফেক্ট ছিল। চার্জিং কেসের লিডটা খুললেই পেয়ারিংয়ের জন্য অ্যাভেলেবল হয়, অলসো অটো কানেক্টও হয়ে যায় শুধুমাত্র ডোরটা খুললেই। ইটস এ ভেরি কনভিনিয়েন্ট ফিচার ফর আস। আমি বেশিরভাগ TWS-এ এই জিনিসটা দেখি না, বাট ব্লুডিও তাদের অলমোস্ট সব TWS-এ এই ফিচারটি ইউজ করে। গুড জব ব্লুডিও। আর অটো কানেকশনের স্পিডটা তো আপনার এতক্ষণ স্ক্রিনে দেখেছেনই। বাই দ্য ওয়ে, ব্লুডিও EI-তে ইউজ করা হচ্ছে ব্লুটুথ ভার্সন 5.0। ইনডোর কন্ডিশনে আমি অ্যারাউন্ড 7 থেকে 8 মিটারের মতো স্টেবল কানেকশন পেয়েছি। ইয়ারবাডসটির ফিটিং নিয়ে বলতে গেলে স্টক ইয়ার টিপস দিয়ে আমার ইয়ারে একটু প্রবলেম হচ্ছিল। আই ওয়াজন্ট কমফর্টেবল এনাফ। দেন আমি সুইচ করি স্মল ইয়ার টিপসে অ্যান্ড ইট ওয়ার্কস পারফেক্টলি ফাইন। অনেক গুড ইয়ার সিল দিচ্ছিল, প্লাস আমার ইয়ারে পারফেক্টলি ফিট হচ্ছিল। ব্লুডিও EI ইয়ারবাডসটি কমপ্লিটলি টাচ কন্ট্রোল। মিউজিক প্লে, পজ, নেক্সট, প্রিভিয়াস, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, রিজেক্ট কল, আনসার কল, রিডায়াল লাস্ট নাম্বার, ভলিউম প্লাস মাইনাস সব ধরনের ফিচারই এটাতে রয়েছে। অ্যান্ড অনেস্টলি স্পিকিং এইটার টাচ কন্ট্রোল অনেক পারফেক্টলি কাজ করে। প্লাস আপনি যখন এটার সারফেসে টাচ করবেন ইয়ারবাডসে সাউন্ড করে, সো আপনার টাচ রেজিস্টার হয়েছে কিনা তা আপনি ইজিলি বুঝতে পারবেন। এই ফিচারটাও সব ইয়ারবাডসে দেওয়া উচিত। এত ভালো টাচ কন্ট্রোলের সাথেও আরও একটি ভেরি ইন্টারেস্টিং ফিচার রয়েছে অ্যান্ড তা হচ্ছে অটোপজ ফিচার। মিউজিক শোনা বা ইউটিউবে ভিডিও দেখার সময় যদি আপনি ইয়ারবাডসটি ইয়ার থেকে খুলেন তাহলে অটোমেটিক পজ হয়ে যাবে, আবার যদি ইয়ারে পুট করেন তাহলে অটোমেটিক প্লে হয়ে যাবে অ্যান্ড ইট ওয়ার্কস নাইসলি। ব্লুডিও ক্লেম করতেছে ব্লুডিও EI হচ্ছে ওয়াটারপ্রুফ ডিভাইস, বাট তারা তাদের ওয়েবসাইটে ওর কোথাও IPX5 or IPX4 কোনো কিছু মেনশন করেনি। অলসো রয়েছে ANC মাইক্রোফোন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, ব্লুডিও EI এর বিল্ট ইন মাইক্রোফোন আমরা চেক করে আসি। এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে ব্লুডিও EI এর বিল্ট ইন মাইক্রোফোন থেকে এবং আমি একদম নর্মাল কন্ডিশন রাখার চেষ্টা করেছি যাতে আপনারা বুঝতে পারেন ইনডোর কন্ডিশনে অ্যাটলিস্ট কী ধরনের এটা মাইক্রোফোন পারফরমেন্স করে। ব্লুডিও EI এর চার্জিং কেসে রয়েছে 600 mAh এর ব্যাটারি, যা চার্জ হতে সময় নেয় অ্যারাউন্ড 3 আওয়ার্স, হুইচ ইজ এ লট। প্লাস এটাতে কোনো কুইক চার্জের ফিচার নেই, যা এই প্রাইস সেগমেন্টে অবশ্যই দেওয়া উচিত ছিল। বাট এই চার্জিং কেসটিতে রয়েছে ওয়্যারলেস চার্জিং ফিচার, সো আপনি ওয়্যারলেসলি এই চার্জিং কেসটি চার্জ দিতে পারবেন। চার্জিং কেসটি ইয়ারবাডসগুলোকে ফুললি চার্জ করতে পারে 4 টাইমস এবং অ্যারাউন্ড 6 আওয়ার্সের মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ডিপেন্ডিং অন দ্য ভলিউম। সো অ্যারাউন্ড ধরা যায় আপনি 24 আওয়ার্স টু 22 আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন টোটাল, হুইচ ইজ ডিসেন্ট। ওকে, এখন আমরা ব্লুডিও EI এর লেটেন্সি টেস্ট করব গেমিংয়ে এবং ইউটিউবে। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস চেক দ্য লেটেন্সি।
ওকে, নাও দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, দ্য সাউন্ড কোয়ালিটি। ওয়েল, অ্যান্ড এইখানে আমাকে এটা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করেছে। ব্লুডিও ইআই সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ডিসেন্ট। আমি একদম হাই ভলিউমে কোনো ধরনের কোনো ডিস্টরশন ফিল করিনি। বাট দ্য মেইন থিং ইজ এইটা একদমই লাউড না। একদম হাই ভলিউমে দেওয়ার পরেও মনে হচ্ছিল প্রবাবলি 60-70% আছে। প্লাস এটাতে যে সাউন্ড সিগনেচার দেওয়া হচ্ছে তা একদমই ব্যালেন্স টাইপের। বেস একদমই ফিল করা যায় না। প্লাস ট্রেবল সেকশন মোটামুটি এভারেজ বলা যায়। ভোকাল সেকশনটা একদম পারফেক্ট অ্যান্ড ক্লিয়ার লিসেন করা যায়। বেস অ্যান্ড ট্রেবল সেকশন একটু এনহ্যান্স করতে হলে পারফেক্ট সাইজের ইয়ার টিপস ইউজ করেন। আপনি যদি রেটিং দিতে বলেন তাহলে আমি মার্কেটের আদার TWSগুলোর সাথে কম্পেয়ার করে সাউন্ড কোয়ালিটিতে এইটাকে প্রবাবলি 4 আউট অফ 10 দিব। ওকে, ব্লুডিও ইআই নিয়ে আমার অপিনিয়ন বলতে গেলে আই থিঙ্ক এটার প্রাইস স্লাইটলি বেশি রাখা হচ্ছে। এই প্রাইস রেঞ্জে আমাদের দেশে অনেকগুলো TWS ইয়ারবাড মার্কেটে রয়েছে। ওয়েবফ্রন্ট 3T রয়েছে, 3TS আছে, তারপর আপনার উইজার্ড C3, QCY এর অনেকগুলো TWS ইয়ারবাড রয়েছে। তারপর আপনার ট্রান্সমার্ট স্পাঙ্কি বিট রয়েছে, যেটা আমাদের চ্যানেলে রিভিউ করা আছে। সো অনেকগুলো অপশন রয়েছে। আই থিঙ্ক এইগুলোর সাথে কম্পিট করা একটু ডিফিকাল্ট হবে এই প্রাইসে। যদি এটার প্রাইস $20 আশেপাশে করা যেত তাহলে ইট উইল বি আ ভেরি গুড ডিল। সো আই থিঙ্ক আপনারা সব কিছু বুঝতে পেরেছেন এই প্রোডাক্ট নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন। অলসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো অসম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।